তাজপুর। আজই আমাদের সেকেন্ড সকাল তাজপুরে। প্যাটির এখনও ঘুম পাচ্ছে। প্যাটি সেরকম খিদে পায়নি, বাট আমার ট্রুমেন্ডাস খিদে পেয়েছে। এখন আমরা ব্রেকফাস্ট করতে যাবো। বেচারাকে কি উলু উলু লাগছে, বলে বাবালে এই দাড়িটা কি মিথ্যি লাগছে। দেখো ঘুনু পাচ্ছে, ওর বেচারা ঘুনু পাচ্ছে এখনো। চলো আগে আমরা খেয়ে আসি, খেয়ে এসে তারপরে বাকি কথা হচ্ছে। সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। চলো যাওয়া যাক ব্রেকফাস্ট করতে। লেটস গো। আমরা এখন নিচে খেতে যাচ্ছি। এখানে পুরো কুয়াশা হয়ে গেল তো বাবা, মনে হচ্ছে হোটেলে কুয়াশা হয়েছে। এ দেখ, হোটেলে কুয়াশা হয়েছে। চল চল, ব্রেকফাস্টে কি আছে? আবার সে ইডলি বাবা। শুরু করা যাক ব্রেকফাস্টটা। ভালো হ্যালো মামনি, মর্নিং। ঘুম হয়েছে? আরো ঘুম লাগবে? ঘুম হয়েছে? আধা ঘন্টাই লাগবে? আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা এখন রুমে যাচ্ছি। আমরা রেডি হয়ে গেছি স্নান মান করে। এখন আমরা চেক আউট করবো হোটেল থেকে। এবার চেক আউট করে দেখি কোথায় যাই। আমাদের এখন চেক আউটের টাইম, তাই তো? বেঙ্গল মোহনবাগানকে প্রায় 4 বছর বাদে হারালো। হ্যাঁ, চেক আউট টাইম হোটেলের লোকজনের আমার খুব একটা ব্যবহার ভালো লাগতো না, একটু অ্যাগ্রেসিভ। তো না রুম ছাড়লে বেশ কটূক্তি করা হচ্ছে। মানে মনে হচ্ছে এটা ক্রিমিনাল ধরে আছে। আমরা এখন হোটেল থেকে চেক আউট করছি। হ্যাঁ, এখন আমরা ঘুরু ঘুরু করতে যাবো। বেরোলেই কিরকম ফগ হয়ে যাচ্ছে। দেখ, একটু ঢেউসাগরেও যেতে পারি। না ঢেউসাগর ভিড় হবে তো, ঢেউসাগরে যা মেইন ড্রাইভ ভিড় হবে। ঢেউসাগর যেতে ইচ্ছে করছে। একটা জায়গায় গিয়ে হাওয়া দিচ্ছে, এরকম জায়গায় গেলে একটা ছবি তুলবো বিচের ধারে। বিচটাকে এনজয় করি। কালকে ছিল শেক, মাছ আর মাংস। অনেক কেনাকাটার জিনিস আছে, দারুণ লাগছে। এখানে কিন্তু দাঁড়াবো না, না এটা বেকার জায়গা। हेलो, ये वेस्ट बंगाल गवर्नमेंट का दार्जिलिंग प्रॉपर्टी है। ये रास्ता की भालो করে দিয়েছে। इसको बुकिंग करने में हमको क्या करना पड़ेगा? এটা পুরো ওল্ড দীঘা অবধি যাবে। মেরিন ড্রাইভের রাস্তা, এটা নতুন রাস্তা না এটা? আমরা এখন তাজপুর থেকে এই মেরিন ড্রাইভটা ধরে যত দূর যায় তত দূর যাবো। এই আমফানিগুলো সব ভেসে গেছিল ভাই রাস্তাটাও। এই দেখ gov.in। এই রাস্তাটা কোনদিন এসেছিস? হ্যাঁ, এখানে এসে আমরা সম্পর্ক বিচি। না না, এই রাস্তা সোজা দীঘা গেছিস? হ্যাঁ, এটা দিয়ে আমি গেছি। না আমি চম্পকদের সঙ্গে করে এসেছিলাম ওদের গাড়ি। এই রাস্তাতে দীঘা গেছি। ভালো ঢেউ আছে এখানে তো এই কদিন পাবি না, দশ করে বুক করে দেবে। এটা কি? একটু আগে কি পার্কিং করবো? এটা কি? আরে এটা নেই, ওই দেখ না সব ওই ঝড়ে দেখেছি বোল্ডার এসে পড়েছিল। এটা দেখা দেখ আচ্ছা, না আসলে হ্যাঁ না না, এটা এমনি ভিউ পয়েন্ট আর কি, একটা গাড়ি ঢোকানোর জায়গা ভিউ পয়েন্ট ছিল তো ভালো। এই তো সব ভেঙে দেখে আছে। হ্যাঁ দেখ না, সব জল এসে কি এটা করেছে। একটা সাংঘাতিক সুন্দর ভিউ পয়েন্ট বানিয়েছিল। আর সামনে কি গাড়িটা রাখছি সামনে? নাম দেখ, ভেতরে একটা জলের, এখানে জল চলে এসেছে। চলে এসে এখানে এটা আমফানের সময় হয়েছিল। এখানে মানে একটা নতুন জলের জায়গা হয়ে গেছে, নতুন খাল বিল হয়ে গেছে। আমি এটা একটা সুন্দর পার্ক টাইপের করেছিল। পার্কটাতে পার্কে জল চলে এসছে ওনা নাকি? একটা নতুন আছে জানি ঢেউসাগর, এটা আবার কি সাগর? তাজপুর সাগর। আমরা মেরিন ড্রাইভ দিয়ে ঘুরতে ঘুরতে একটা পার্কে এলাম, তাজপুরের একটা ভিউ পয়েন্ট। হালকা হালকা বৃষ্টি পড়ছে, প্লাস রোদও আছে, গরু ঘাস খাচ্ছে, আমরা তাদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। হেভি লাগছে তো।
কি করছে রে এটা? হাওড়া ব্রিজটাকে হাতে নিয়ে পোজ দেওয়ার চেষ্টা করতে বলছে কি যে হ্যাঁ, বা ছেলেটা এরম এরম করে তুলেও দিচ্ছে, মানে ওই রাস্তাটায়। তোমার আমি তো খালি বলি পার্থকে এইখানে আনা দরকার। আমরা এখন তাজপুরের সমুদ্রের ধারে বসে বসে হাওয়া খাচ্ছি। এখানে দারুণ হাওয়া দিচ্ছে, আরও ভালো লাগছে কারণ ওয়েদারটা মেঘলা বলে। রৌদ্র উঠলে হয়তো এত ভালো লাগতো না, আর হালকা হালকা বৃষ্টির জল ছিটে ছিটে আসছে, ওটা আরও বেশি ভালো লাগছে। তো আমি তো ডেফিনেটলি বলবো বর্ষাকালে তোমাদের একবার তাজপুর মন্দারমণি একবার করা উচিত, ভালো লাগবে। বর্ষাকালে সি বিচ বেশ ভালো লাগে, বর্ষাকালে পাহাড়ও ভালো লাগে, কিন্তু পাহাড়টা রিস্ক হয়ে যায় কারণ ধস ফস নামে। দেখো ভালো লাগছে, চলো এনজয় করা যাক। বাকি কথা আবার পরে হবে। দেখি এখান থেকে আবার কোথায় যাই, সেটা দেখো, দেখতে থাকো বন্ধুরা। আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি সালা। সুইট হোম ইন, মোবাইল নাম্বার, পুরো একদম পার্কের অপোজিটেই আমরা এটা এখন দেখতে এসছি। সৈকত সুন্দরী কোনটায়? নিউজটাকে দূর থেকে বলছে কেরোসিন। হোটেলটা কি বলতো, পুরো তোর বাড়ি। কেমন লাগছে গাড়ি চালাতে কুচু? তোমরা রায়চকন গ্যাঞ্জেসে গেছো? গঙ্গাকুটি দারুণ, এক কথায় যেতেই পারি। এটা আমি একবারই গেছিলাম। ওই একটা পুচকে আছে এখানে, মা দুধ খাবে। দুর্গাপূজার মতো জ্যাম। এখানে আবার বালি ফেলছে, হয়ে গেল। কি হোটেলটা? স্টার ইন। স্টার ইন। সব করে দেখেছো? জায়গা পেলাম না, তো এখানে এলাম খেতে। কাঁকড়া, জ্যান্ত কাঁকড়া। ও বাবা, আমাদের এখন চলছে লাঞ্চ। একটু দিন গ্লাস নিবি তো দাম। এখন আমাদের সেটা আছে দেশি মুরগি প্রথমে, তাই তো? কেমন খাবারটা? ভালো ভালো, ডালটা ভালো আছে। আমাদের মাছ, মাছটা কি টেম্পটিং দেখতে। মাছটা কি টেম্পটিং দেখতে যাচ্ছে না, বহুত বড়। আমি খাওয়া গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ি। বাড়ি আমরা রেডি আর হল। খাবারটা অ্যাভারেজ, ঠিক আছে, চলে যায়। আমাদের তাজপুর ঘোরা শেষ, এখন আমরা অন দ্য ওয়ে টু হোম। একদিনের এনজয়মেন্ট ভালোই ছিল বলো? একদম একদিনই দরকার, মানে এটা দুদিন হলে রিল্যাক্স করে হাত পাটে পাচ্ছে দেখছি লোক, ওগুলো করা যেতে পারে। আর এগুলো তো বাড়ি সেলুনেও হয়। প্রপার মজার সাথে একদিন ঠিক আছে, প্রপার সবকিছু। দুদিন হলে এক্সেসিভ হয়ে যায়। দুদিন হলে খরচাটাই তো তোর আবার 6 টাকা বেড়ে যাবে। দুদিন হলে খরচা যা বেড়ে যাবে, আনন্দ ততটা বাড়বে বলে আমার মনে হয়। তবে হ্যাঁ, এই একদিনের ট্রিপে একটু হয়রানি হয়, বাট গাড়ি আনলে সুবিধা আছে। গাড়ি করে তুমি এদিক ওদিক ঘুরলে, একটু থাকলে, কোথাও বসলে, এগুলো সেকেন্ড দিনটাও মজাই করা যায়। কারণ আমরা আজকে নিচে গিয়ে বসলাম কিছুক্ষণ, তো গাড়ির জন্যই হলো। আরে তুই এটাই অটো করতে গেলে 500 টাকা নিয়ে নেবে তোর কাছ থেকে। মামনি
খুবই ভালো হয়েছে, গোয়া ভালোই লেগেছে। আগের বার প্রত্যেকবারই আমার তাজপুর এলে ভালোই লাগে, মন্দারমণি তাজপুর। বাট আমাকে যদি মন্দারমণি তাজপুর কম্পেয়ার করতে বলে একটু মন্দারমণি সাইডের দিকে যেমন ঝোপটা বেশি। তোমার ঝোপঝাড় পছন্দ? না না, ঝোপটা বেশি, কারণ হচ্ছে বীজটা সবসময় একদম লাগানো। ওই যে হোটেলের সেরা সেরা মজাটা, এই যে তুমি বারান্দায় বসে ভিউ দেখতে দেখতে খাচ্ছ, এটা একটা আলাদা ব্যাপার। শ্যাকের মজাটা হচ্ছে হাওয়ায়, হাওয়া না দিলে কিন্তু তার জন্য যে খাওয়া দাওয়া কম দামে পাওয়া যাচ্ছে তা একদমই নয়, বরং একই আছে, 10-20 টাকা বেশিও হয়। মানে হোটেলের প্রাইস আর শ্যাকের প্রাইস অলমোস্ট এক, কিন্তু শ্যাকের খাওয়ার কোয়ালিটি রান্নার একটু ভালো হয়, যেন কষা করে করে আর ঠিকই আছে ওভারঅল। চলো আমাদের নেক্সট ট্রিপের জন্য আবার ওয়েট করতে হবে। আবার নেক্সট ট্রিপের জন্য ওয়েট করতে হবে তো? হ্যাঁ আচ্ছা চলো দেখা যাক নেক্সট ট্রিপ আবার কোথায় হয়। এটা কলকাতার বারালাচা বাস নাকি? হ্যাঁ, এত কষ্ট লাদাখে হয়নি। কিরে তোরা তো পেছনে আরো ছাকানি খাবি। Now she's just a mad girl, laying on your chest. Let her go out with it, go up and down with it. You're just like the bad girl, and me she's the best. Easy with the sex, so do you কোলাঘাট ক্রস করছি আমরা এখন। কি অদ্ভুত ওয়েদার। কোলাঘাট হলদিয়া টোল। আমরা পৌঁছে গেলাম বাড়ির পথে অলমোস্ট। জোর বৃষ্টি হচ্ছে রে। আমি তোকে আগের দিনও বললাম, আগের দিনও ওর ওই পাড়ার ওই বন্ধুটা রন। পৌঁছে গেলাম তো? হ্যাঁ একদম পৌঁছে গেছি। বুঝতে পারছিস পৌঁছেছিস? আমরা পৌঁছেছি, বৃষ্টি দিয়ে বোঝা যাচ্ছে কলকাতা মানে সর্বক্ষণ বৃষ্টি। এখন কলকাতার নাম চেঞ্জ করে চেরাপুঞ্জি। চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, গুড নাইট।